বন্ধুরা, মাই এক্সপিরিয়েন্স চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমি চলে এসেছি, দেখে বুঝতেই পারছেন, আবার একটা সাউন্ড সিস্টেমের ভিডিও নিয়ে। তো আমি আপনাদের এর আগে বেশ কয়েকটা ভিডিওতে জানিয়েছি যে আমার একটা ম্যাসিভ আকারের সাউন্ড সিস্টেম রেডি হতে চলেছে, যার একটা পোশাকি নামও আমি রেখেছি। এটা আমার চ্যানেল মাই এক্সপিরিয়েন্সের এমি বিগ ড্যাডি কথাটা শুনে বুঝতেই পারছেন, এটা একটা পাওয়ারফুল, একটা মনস্টার, একটা হোম অডিও সিস্টেম। তো আমি সেই সিস্টেমের সমস্ত ড্রাইভার, স্পিয়ার্স, ক্রসওভার নেটওয়ার্ক যা যা আছে সব আপনাদের আগে বলে নিচ্ছি। আর একটা কথা বলে নিই, এই যে ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এই ক্যাবিনেট সম্পূর্ণ আমার ওয়ার্কশপে তৈরি হয়েছে। আমি এই নেট খুলে আপনাদের দেখাচ্ছি। আর এর সঙ্গে এই যে সাবউফার, তো এই সিস্টেমটা একটা মানে বাড়ির জন্য একটা মনস্টার সিস্টেম বলতে পারেন। তো আমি এখন সর্বপ্রথম আপনাদের দেখিয়ে নিই এর ফ্রন্টে কি স্পিকার ড্রাইভার লাগানোর ব্যবস্থা রয়েছে। এখানে অনেকগুলো ফাস্টনার লাগানো আছে, যাতে এই নেটটা যেন মজবুত থাকে। 6টা ফাস্টনার লাগানো আছে। তো আমি নেটটাও কিন্তু বন্ধুরা একটা সিঙ্গেল পুরো এমডিএফ বোর্ড দিয়ে কাটা, এটা কিন্তু কোনো জোড়া নেই। আমি এক হাতে ক্যামেরা নিয়ে কাজটা করছি, খুব অসুবিধা হচ্ছে একটু, যাই হোক আপনাদের বোঝাতে তো হবে। আচ্ছা দেখুন বন্ধুরা, এই হলো আমার 24 ইঞ্চি। আমি আপনাদের একটুখানি মাপটাও দেখিয়ে দিই, আমার কোনো অসুবিধা নেই আমার বন্ধুদের সব ডিটেলস জানাতে। দেখুন 13 ইঞ্চি চওড়া, 2 ফুট হাইট, আর ডেপথ 15 ইঞ্চি ডেপথ। তো বুঝে গেলেন। আর ফ্রন্ট যে ব্যাফেলটা লাগানো হয়েছে, এই ফ্রন্টের যে এমডিএফটা রয়েছে, এটা রয়েছে ডাবল। দেখুন কতটা মোটা আমি রেখে দিয়েছি, এখানে স্ক্রুগুলো যাতে ভালো করে লাগানো যায়, কেননা এই ভারী ভারকাম সাবউফারটা থাকবে ডাবল ম্যাগনেটের। তো সেই কারণে, আর ভেতরে পুরো পলিফিল লাগানো রয়েছে দেখতেই পাচ্ছেন। আর তার মানে এইটা গেল 10 ইঞ্চি উফার, এইটা গেল 5 ইঞ্চি মিড রেঞ্জ ভোকাল, আর এটা হচ্ছে 4 ইঞ্চি সিল্ক ডোম টুইটার, আর এটা হচ্ছে অ্যারোপোর্ট বা এয়ারের পাইপটা এখানে থাকবে। এই যে সেই পাইপ, এটা এখানে সেট হবে। তো এগুলো কিছুই এখনও লাগানো হয়নি, আমি সব লাগাবো এক এক করে। আর আরেকটা জিনিস দেখুন, এই যে চেম্বার করা রয়েছে দেখুন ভেতরে, এটা হচ্ছে মিডের চেম্বার। এই যে মিড রেঞ্জ, এটা ডগি সাউন্ডের। এর দেখুন মডেলটা দেখে নিন। আর এটা হচ্ছে 75 ওয়াট 8 ওহমস পাওয়ারফুল একটা মিড 5 ইঞ্চি ডগি সাউন্ডের। দেখিয়ে নিচ্ছি, মোটামুটি আপনাদের সব বলেই দিচ্ছি। আচ্ছা এইটা দেখুন, এইটা হচ্ছে মডেল দেখে নিচ্ছেন, ডগি সাউন্ডেরই 4 ইঞ্চি 40 ওয়াট 8 ওহমস সিল্ক ডোম টুইটার। আচ্ছা, আর এটা দেখুন, এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি ডগি সাউন্ডেরই একটা ক্রসওভার নেটওয়ার্ক, 3 ওয়ে ক্রসওভার নেটওয়ার্ক, একটা ভারী ভারকাম ক্রসওভার নেটওয়ার্ক, যার ইন্ডাকশান কয়েল দেখেছেন পুরো কপার অরিজিনাল। ভেতরে দেখুন কোর রয়েছে, একদম মানে কি বলবো, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি ডগি সাউন্ড খুব যারা ডিআইওয়াই করে তারা সবাই জানে ডগি সাউন্ড সম্বন্ধে। এরা খুব ভালো কোয়ালিটির জিনিসপত্র বিক্রি করে, যদিও দাম বেশ খানিকটা বেশি, বাজারের থেকে একটু অনেকটাই ওপরের দিকে থাকে, তাহলে কোয়ালিটি ভালো হলে দাম দিয়ে নিতে কোনো অসুবিধা নেই।
আর এই হাইফাই ক্যাপাসিটার লাগানো রয়েছে, যাতে মানে এই যে অডিওটা আসবে, অডিওটার যে মিড, লো আর হাই, এটা হচ্ছে লো আসবে এখানে এই উফারে, আর মিড আসবে এই যে মিড রেঞ্জ 5 ইঞ্চি, আর হাই আসবে এটাতে। এই তিনটেকে যেন সুন্দরভাবে সেপারেট করা হয়, সেই জন্যই এই ক্রসওভার নেটওয়ার্ক। এটা 150 ওয়াটের, আর এটা হচ্ছে স্পিকার টার্মিনাল, এটাও ডগি সাউন্ডের। তো শুধু এখানে এই উফারটা রয়েছে, যেটা ডাবল ম্যাগনেটের 10 ইঞ্চি 8 ওহমস 150 ওয়াট। আমি এক হাতে তুলতে পারবো না, আপনাদের একটু ওপর থেকে দেখিয়ে দিই। এটার ওজন 4.5 কিলো অন্তত পক্ষে। তো ওপর থেকে একটু দেখে নিন, 8 ওহমস 150 ওয়াট ডাবল ম্যাগনেট। তো কেমন বাজবে তা সহজেই অনুমান করতে পারছেন নিশ্চয়ই। তো এই গেল আমার স্পিকার সিস্টেম। আর এবারে আসি সাবউফারের। এই হলো সাবউফার, এক হাতেই খুলতে হচ্ছে, খুব টাইট করে লাগানো। এই ফাস্টনারগুলো সব ডগি সাউন্ডেরই, যাতে কোনো রকম ঢিলা না হতে পারে। সব কোয়ালিটি প্রোডাক্ট, আমার এক হাতে খুলতে হচ্ছে। যাই হোক, এটাও দেখুন সিঙ্গেল MDF দিয়ে তৈরি। এবারে এটা দেখুন বন্ধুরা, এটাও ডাবল ব্যাফেল, আর কত মোটা রেখেছি দেখুন, প্রায় 1 ইঞ্চি মোটা রেখেছি এখানে স্ক্রু লাগানোর জায়গা। তো ভেতরে দেখুন একটা ব্রেসিং রয়েছে, প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন। পুরো ভেতরটা একদম পুরো সাপোর্ট দেওয়া হয়েছে, যাতে এই যে লম্বা জায়গাটা রয়েছে, যাতে এখানে ঠিক মধ্যিখানে ব্রেসিংটা রয়েছে, যাতে একদম কোনো রকমভাবে ভাইব্রেশন না আসতে পারে। আর এখানে দেখুন, এটা হচ্ছে এল পোর্ট সাবউফার। এখান থেকে হাওয়াটা বেরোবে। আর এখানে পলিউল লাগানো রয়েছে পুরোটাই, আর এখানে যে এল রয়েছে দেখতে পাচ্ছেন, এখান থেকে গিয়ে হাওয়াটা ভেতরের দিকে ঢুকে যাবে, ঢুকে ঘুরে এখান থেকে বেরোবে। তো এইটাও সাইজ বলে দিচ্ছি আপনাদের, আমার বলতে কোনো অসুবিধা নেই। আপনারা যদি নিজেরা বাড়িতে বানাতে চান নিশ্চয়ই বানাতে পারবেন। এমন কিছু রকেট সায়েন্স না, কিন্তু খুব সাবধানতার সঙ্গে বানাতে হবে। 13 ইঞ্চি চওড়া সাবউফার ক্যাবিনেট, 18.5 ইঞ্চি ডেপথ, আর হাইট দেখুন 15 ইঞ্চি হাইট। আচ্ছা, টার্মিনাল এটা রয়েছে ডগি সাউন্ডের। আর সুইটনের একটা ভারী ভরকাম, এটা কিন্তু নিউ লঞ্চ, মানে এই মাস দেড়েক হলো সুইটন লঞ্চ করেছে। বিশাল আকারের একটা 200 ওয়াট AES পাওয়ারের, দেখুন 6 ইঞ্চি ম্যাগনেট, বুঝতে পারছেন। আর এটার ওজন 5.5 কিলো। দেখুন 8 ওহমসের মানে সাবউফার, ভাবতে পারছেন। সাবউফার সাধারণত 4 ওহমস হয়, 8 ওহমসের সাবউফার নিয়েছি আমি, যাতে কোনো রকম চিল্লামিল্লি না করে। একদম ডিপ বেস উঠবে, এবং মানে কোনো রকম আজে বাজে নয়েজ থাকবে না, হালকা ফুলকা নয়েজের ব্যাপারই থাকবে না। এটা রিয়েল ডিপ বেস উঠবে এতে। সাবউফারের যেটা কাজ সেটাই করবে। 800 ওয়াট PMPO, ওটা ছেড়ে দিন। এটা দেখুন 8 ওহমস 200 ওয়াট AES পাওয়ার। তাহলে এই সাবউফারটাই লাগালাম, আর সাবউফারের ব্যাপারটা হয়ে গেল। 2.1 আপনারা বুঝে নিলেন। এইবারে আসছি অ্যাম্প্লিফায়ারের ব্যাপারে। এই অ্যাম্প্লিফায়ারটা একটা 2.1 অ্যাম্প্লিফায়ার, এটা আমি ক্যাবিনেটে বসিয়েছি। দেখুন এটা সুন্দরভাবে এর সঙ্গে সেট করেছি, যাতে পুরো জিনিসটা একটা ম্যাচিং হয়। এটা 540 ওয়াট, 160 প্লাস 220 ওয়াট। আর এর পেছনটা দেখাই, দেখুন পেছনটাও দেখিয়ে দিচ্ছি। এর পেছনে আমি একটা নতুন সংযোজন করেছি, এখানে ফিউজটা বাইরে করে দিয়েছি,
দেখুন পুরো কভার করা আছে ফিউজটা। এটা এসি লাইনের ফিউজ, যদি হাই ভোল্টেজ এসে যায়, হাই স্পাইক এসে যায়, যাতে কোনো রকম মেশিন বা এসএমপিএসের ক্ষতি না হতে পারে, সেই জন্য এটা ইজিলি পাল্টানোও যাবে। দেখুন এই যে খুলে গেল, এখান থেকে এটা বের করে নেওয়া যাবে। তো এই জন্য এটা বাইরে করে দিলাম। আর এখানে ফ্যানগুলো রয়েছে, ফ্যানগুলো ইজিলি হাওয়া বাইরে বেরিয়ে চলে আসবে। তো আমি আসলে এই যে ক্লাস ডিটাকে ভেতরে সেট করেছি, বলতে পারেন এটা একটা ক্যাবিনেট আমি নিজে বানিয়েছি। আমার এই যে এমডিএফ বোর্ড, এই বোর্ড দিয়েই আমি এইটা বানিয়েছি। তাতে করে কি হচ্ছে, পুরো জিনিসটা একটা সিস্টেমটা একটা সুন্দর একটা ম্যাচিং হয়ে যাচ্ছে। আর ব্যাক সাইডটাও দেখিয়ে দিই একবার আমার এই স্পিকার বক্সের। দেখুন ফিনিশিংয়ে কোনো কম্প্রোমাইজ নেই। এই যে এইগুলো এরকম লেগে যাবে। দেখুন টার্মিনাল, বক্স টার্মিনাল তিনটেই তাই। এই গোল্ডটা লাগিয়েছি। এটা আসলে কেন লাগালাম বন্ধুরা, এটা খুব অল্প জায়গার মধ্যে থাকে। আমি চাইনি এই পেছনটা সেই এরকম বড় কেটে তারপরে চৌকো বড় লাগাই, কারণ তাহলেই তো একটা প্লাস্টিক ঢুকে গেল। সেই জন্য এটাকে আমি একদম কম্প্যাক্ট রাখার জন্য ছোট নিয়েছি। এটাই হচ্ছে গোল এবং ছোট, যাতে এই এমডিএফ আমাকে কম কাটতে হয়, তাহলে তো আওয়াজটা ভালো থাকবে। ঠিক আছে, ব্যাক সাইডটা একবার ভালো করে দেখে নিন। আর এই নিচের এই দুটো হচ্ছে সাবউফারের জন্য, আর এই চারটে হচ্ছে এই স্পিকার বক্সের জন্য। এটা মেশিন অফ অন, আর এটা ফিউজ, আর এটা হচ্ছে এখানে যে এয়ারটা বাইরে বেরোবে যখন, তখন এখান থেকে এয়ারটা ঢুকবে, সব ব্যবস্থা রেখেছি আমি। তাহলে এগুলো ফিট করতে শুরু করি। হ্যাঁ, আর একটা জিনিস, এই যে কানেকশানের যে তারগুলো ব্যবহার করেছি, এগুলো সব ফিনোলেক্সের। তো এগুলো পুরো পিওর কপার, কারণ আমি বন্ধুরা কোনো রকম কম্প্রোমাইজ করছি না আমার এই বিগ ড্যাডিকে তৈরি করা নিয়ে। তো এটাও ছিল আমার স্বপ্নের প্রজেক্ট। আমি সেই 26-27 বছরে এই কাজ ছেড়ে দিয়ে চলে যাই অন্য বিজনেসে। সেই সব কাজ করতে করতে সেই গল্প বহুবার বলেছি। তো তারপরে আবার সেই এই এতটা এজে এসেও আমার কিন্তু সেই শখ একটুও কমেনি। আমার বিট পছন্দ, বেস পছন্দ, লাউড মিউজিক পছন্দ। বেশিক্ষণ শুনি না, কিন্তু যতটুকু শুনবো যেন চূড়ান্ত মনে হয়, যেন মানে কি বলবো, মানে সীমাহীন একটা সাউন্ড চাই, যাতে আমি বাড়াতে পারবো না, অত ভলিউম আমি দিতেই পারবো না, আমার দেওয়ার দরকারও নেই, কিন্তু আমি জানবো যে আমি চাইলে দিতে পারি। দেখবেন যারা অডিও লাভার, মিউজিক লাভার, তাদের মনে এরকম একটা থাকে যে আমার হাতে একটা অফুরন্ত পাওয়ার হাউস থাকবে, যেটা আমার হাতে থাকবে। আমি অত জোরে শুনবো না, কিন্তু ওই যে গম্ভীর বেস, গম্ভীর সাউন্ড, ওই সাউন্ডটা আমি কম করে হলেও শুনতে চাই। যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন আমি এই কাজটাকে শেষ করি, তারপরে আমি এর সাউন্ড টেস্ট করে শোনাবো আপনাদের। আর আমি এই সিস্টেমটা তো আমি নিজের জন্য বানাচ্ছি, যদিও এটা আপনাদের শোনাতে কোনো অসুবিধা নেই। আর আমি তো আপনাদের শোনাবই, কিন্তু সেই আওয়াজ আপনারা সেইভাবে শুনতে পাবেন না। তার কারণ আপনারা শুনবেন ক্যামেরা যেভাবে রেকর্ড করবে, তারপরে ইউটিউবে আপলোড হবে, ইউটিউব তার নিজের মতো কম্প্রেস করে দেবে অডিও, সেখান থেকে একটা মোটামুটি ধারণা পেতে পারেন। সেই অডিও টেস্টিংয়ে এমন কিছু আহামরি কিছু সাউন্ড আপনারা বুঝতে পারবেন না। যদি সাউন্ড শুনতে হয় আমার এখানে আসতে হবে, আর আমার এখানে আসলে সেটা আমি শোনাবো। এটা আমি সেজন্য রেডিও করলাম। এটা আমার সাউন্ড সিস্টেম, আমার কাছে থাকবে বিগ ড্যাডি হিসাবেই। তো আর কত কি কস্ট পড়ছে সেটা আমি একটা হিসাব এখন বেরিয়ে গেছে বন্ধুরা, সব মালপত্র কেনা হয়ে গেছে, অ্যাম্প্লিফায়ার বানানো হয়ে গেছে, এখন হিসাব বেরিয়ে গেছে। আমি সেই কস্টটাও আমি ভিডিও যখন বানাবো, আমি সাময়িককালের জন্য এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও দিতে পারি, আর অথবা আমার একটা হোয়াটসঅ্যাপ ক্যাটালগ আছে, সেখানেও আমি বিগ ড্যাডি বলে দিতে পারি প্রাইসটা কত, সেট কমপ্লিট। তো অনেক রিসার্চ, অনেক পরীক্ষা নিরীক্ষার পরে, অনেক জিনিস নষ্ট করার পরে এইটা এসে যে কমপ্লিট একটা সিস্টেম রেডি হতে চলেছে। তো তাহলে আপনারা একটু দেখে নিন এই
ড্রাইভারগুলোই সব লাগছে। আর আমার যন্ত্রপাতি কিছু আমি এখানে এনে রেখেছি। আসলে এটা আমার একটা অস্থায়ী মানে কাজের জায়গা, কেন দুপুরবেলায় অফিস বন্ধ হয়ে যায়, এটা আমার অফিস। তো অফিস বন্ধ হয়ে যায়, তখন লোকজন চলে যায়, আমি তখন ফাঁকা। এখন দুপুরবেলা ঘড়িতে সময় 3:45। আর এইখানেই আমি যে মডেলগুলো বানিয়েছি সেগুলো সব সাজিয়ে রেখেছি। দেখুন, এটা হচ্ছে 6 ইঞ্চি সিস্টেম, তার সঙ্গে সাবউফার রয়েছে 8 ইঞ্চি, আর এটা হচ্ছে 8 ইঞ্চি দুটো স্পিকার, তার সঙ্গে রয়েছে সাবউফার রয়েছে 10 ইঞ্চি, আর এটা হচ্ছে 24 ইঞ্চি। এটা আর এটা একই মাপ একই সাইজ, কিন্তু স্পিকার ড্রাইভারগুলো এর আরও পাওয়ারফুল। তো সেই পাওয়ারফুল স্পিকার ড্রাইভার কেমন বাজে, আর এটার সাউন্ড আপনাদের শুনিয়েছি, কিন্তু এটাও দুর্ধর্ষ বাজে। আমি একবার একটা ঢাকনা খুলে আপনাদের একটু দেখিয়ে দিই এটা কেমন আছে। আমার খুলতে খুব অসুবিধা হচ্ছে, ভয়ও লাগছে প্লাস্টিকের ফাস্টনারগুলো না ভেঙে যায়। এই দেখুন, এটাও 10 ইঞ্চি আছে, এটাও সুইটন আছে, এটা ডগি আছে, ডগি সাউন্ড। এটা 4 ইঞ্চি সিল ডোম টুইটার, আর এর ভেতরে যে ক্রসওভার নেটওয়ার্ক আছে ডগি সাউন্ডেরই এটা আছে। মানে এটাও বলা যায় মানে এই সাউন্ড সিস্টেমটাকেও বলা যায় মানে বিগ ড্যাডির আশেপাশেই, কিন্তু বিগ ড্যাডি আরেকটু ওপরে। তো তাহলে আপনারা দেখতে পেলেন। আর একটা 8 ইঞ্চি সাবউফার রয়েছে, যেটা আমার সুন্দর সিস্টেমটার সঙ্গে রয়েছে। সেই সাবউফারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর, দেখুন এর কালার দেখুন। এই সাবউফারটা সত্যিই আমার কন্যার খুব পছন্দ, আমার কন্যারই এই সেটটা, এই সাবউফার। আর এই যে তার, আমি এটাও দেখিয়ে দিই একটু। আরে দেখাতে তো ইচ্ছা করে খুবই, একটু কষ্ট করে খুলতে হচ্ছে, ভয় লাগছে ভেঙে না যায়। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এটাও কিন্তু সেই ডগি সাউন্ডেরই 6 ইঞ্চি 120 ওয়াট, 6 ইঞ্চি 120 ওয়াট এটা উফার রয়েছে, 4 ইঞ্চি সিলটোন টুইটার। এখানে এর ভেতরেও ডগি সাউন্ডের ক্রসওভার নেটওয়ার্ক, আর এটা এল পোর্ট আছে। দেখুন বন্ধুরা, অসাধারণ বাজে এইটা আর এইটা, মানে এই পেয়ারটা, তার সঙ্গে এই হলো সাবউফার। এটা আমার কন্যার খুব পছন্দ, এবং এটা ওর জন্যই বানানো হয়েছে অ্যাকচুয়ালি। ও বলে যে বাবা এখানে থাকুক, তুমি তোমার বন্ধুদের দেখাও, পরে আমাকে দিয়ে দিও। তো আমি সেই জন্য রেখে দিয়েছি। অনেক বন্ধুরাই আপনারা আসেন, এসে আপনারা সাউন্ডও শুনেছেন অনেকে যারা আমার কাছাকাছি থাকেন। তো যাই হোক, আর এগুলো অ্যাম্পলিফায়ার, এগুলো সব ক্লাস ডি অ্যাম্পলিফায়ার। আর এটা তো একটা ছোট একটা অ্যাম্পলিফায়ার, কিন্তু ভয়ানক বাজে। যাদের আপনাদের শুধু মানে ব্লুটুথ অ্যাম্পলিফায়ার হলেই চলবে, এটা কিন্তু রাইট লেফট আছে, আর খালি এটাই কিন্তু সাবউফার নেই। এই মডেলটা, এটা অ্যাকচুয়ালি গোল্ড এপি 200, মানে 100+100 পার চ্যানেলে। তো এই মেশিনটা দিয়ে 100 এই মেশিনটা দিয়ে এই দুটো এমন জোর বাজে না, মানে ফাটিয়ে বাজে, মানে কি বলবো, দুর্ধর্ষ বাজে। আমি ক্লাস ডির ফ্যান হয়ে গেছি বন্ধুরা এই কারণে। মানে সত্যি কথা বলতে কি, কোনো এফিসিয়েন্সি লস নেই, যেটা ক্লাস এবিতে আছে এফিসিয়েন্সি লস। মানে ওর 60% 70% এফিসিয়েন্সি, আর এর সেখানে 85 থেকে 90% এফিসিয়েন্সি। আর এই মানে এসব নিখুঁত সাউন্ড, এখানে কোনো হামিং, চিরচির, ভিড় এসব কোনো কিছু নেই। একদম পুরো ক্রিস্টাল সাউন্ড হয় এগুলোতে, ক্রিস্টাল সাউন্ড বাজে। আমার ক্লাস এবিও কিন্তু বন্ধুরা আমার মানে R&Dতে রয়েছে, সেখানে তৈরি হচ্ছে। একটা ভিডিও প্রথমের দিকে দেখিয়েছিলাম ক্লাস এবি, কিন্তু ক্লাস এবি রিসার্চের স্তরেই রয়েছে। কারণ ওগুলো আর কি একটু কি বলবো, ওগুলো হচ্ছে ধরুন ভাড়ার বক্স টক্স যেগুলো আছে এখন, মানে যেগুলো খুব পাওয়ারফুল এবং প্রচণ্ড লাউড, কিন্তু সাউন্ডের যে এত ক্রিস্টাল সাউন্ডের যে ব্যাপারটা, সেইটা আমি যেন ক্লাস ডিতেই বেশি পেয়েছি। তবে ক্লাস এবিও কিন্তু খুব ভালো। তো সেই ক্লাস এবিও আমার রিসার্চের মধ্যে আছে, সেগুলো তৈরি হচ্ছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এই কথা বলতে বলতে তো বেড়ে যায়, যেহেতু অডিও লাভার আমি, আর আপনারাও নিশ্চয়ই যারা এই ভিডিও দেখছেন তাদেরও আপনাদের অডিও ভালো লাগে।
আমি এখন এটাকে রেডি করতে শুরু করি, কথায় কথায় বেড়ে গেল অনেক। তারপরে রেডি হয়ে যাওয়ার পরে আমি দেখাবো এবং অডিও সাউন্ড শোনাবো। ঠিক আছে, চলুন বন্ধুরা, তাহলে এগুলো আমি ফিটিং করতে শুরু করি। বন্ধুরা, অবশেষে আমার স্বপ্নের প্রজেক্ট বিগ ড্যাডি রেডি গর্জে ওঠার জন্য। আমি তার আগে টেস্ট করে নিয়েছি। আমি যেরকম ভেবেছিলাম তার থেকেও খানিকটা এগিয়ে সাউন্ডে, মিউজিকের বেসে এবং একটা গম্ভীর অডিও। তো আপনাদেরও শোনাচ্ছি। এখন আর বেশি কথা বলার না, এখন আপনাদের অডিও টেস্ট করাবো, আর একটু ভালোভাবে আপনারা দেখে নিন। সাইজ কি সব আপনাদের বলা রয়েছে, শুধু এখন ফিনিশিংটা খালি দেখে নিন। দেখুন, 4 ইঞ্চি সিল্ক টোন টুইটার, 5 ইঞ্চি মিড, 10 ইঞ্চি উফার, আর এটা হচ্ছে হেভি, মানে একদম কি বলবো, এটা একটা মনস্টার সাবউফার বলা যায়। এর যে ড্রাইভারটা আপনাদের তো দেখিয়েছি, মানে ড্রাইভারের ওজনই 5.5 কিলো, আর বাজ্যেও সেরকম, কোনো চিচা, কোনো চিল্লামিল্লি কিছু নেই, শুধু বেস, ভয়ানক বেস। দেখে নিলেন। আর আমি খুব অল্প সময়ের মধ্যে আমার যে প্রোডাক্ট, যেটা হলো মাই এক্সপেরিয়েন্স লোগো, মাই এক্সপেরিয়েন্সের বিগ ড্যাডি কাস্টম মেড DIY। আর এই মেশিনটা তো আপনারা আগেও দেখেছেন এর ডিজাইন, কিন্তু এই মেশিনটা আরও পাওয়ারফুল। যদিও 160 পার চ্যানেল, মানে 160, আর এই হচ্ছে 220 ওয়াট। SNPS পাওয়ারফুল দিয়ে দিয়েছি, যাতে কোনো রকম পাওয়ারে না ঘাটতি হয় যখন হাই বেস পড়বে। তো ঠিক আছে, তাহলে আমি এখন আপনাদের একটু সাউন্ড টেস্ট করে শোনাচ্ছি। আর আমাকে সাউন্ড শোনাতে হবে NCS-এরই, যাতে কোনো রকম কপিরাইট না আসে, সেই জন্য NCS-এর সাউন্ডই আমি শোনাবো। আর আমি তো নর্মাল বলিউড সং শুনে মানে যার পর নাই মুগ্ধ। যারা দেখেছে, যারা শুনেছে, তারা সত্যি তাদের খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও শুনুন। আর এই সাউন্ড টেস্ট এর যে প্রকৃত সাউন্ড আপনারা পাবেন না, ওই একটা কম্প্রেস করা ইউটিউবে সাউন্ড, আমার ক্যামেরা যেরকম রেকর্ড করবে বাইরে থেকে, সেই সাউন্ড মোটামুটি একটা ধারণা পাবেন। এই সাউন্ড শুনতে গেলে এসে শুনতে হবে এখানে। আর এটা হচ্ছে আমার একেবারে পার্সোনাল, যেটা আমার স্বপ্ন ছিল ছোটোবেলার, পুরা করতে পারিনি, সেই স্বপ্ন আমি পুরা করলাম এই আমার বিগ ড্যাডিকে তৈরি করে। এটা আমি কয়েকদিন এখানেই রাখবো, যদি বন্ধুবান্ধব আসেন আপনারা শুনতে পারবেন। আর তারপরে আমি এটা আমার একদম ব্যক্তিগতভাবে ঘরে নিয়ে যাব, একদম নেক্সট জেনারেশনের জন্য রইল। আমি যত দেখছি আমার নিজেরই ভালো লাগছে। ফিনিশিং দেখুন, খালি ফিনিশিং দেখুন, নিখুঁত ফিনিশিং। এরপরে আমি নেটও লাগিয়ে দিচ্ছি। আগে আমি একটু অডিও টেস্ট করিয়ে নিই, কীরকম ভাইব্রেট করছে সেগুলো সব আপনারা একটু দেখে নিন। অবশ্যই কানে হেডফোন দেবেন, হেডফোন না দিলে কিছুই বুঝতে পারবেন না। তো হেডফোনটা অবশ্যই বুঝে নিন। যাই হোক, চলুন আমরা একটু NCS-এর সাউন্ড দিয়েই সাউন্ড টেস্ট করে শুনে নিই।
শুনলেন অডিও টেস্ট ফ্রি এনসিএস সং দিয়ে, কিন্তু এখানে সেই যে পাঞ্চ, সেই যে বলিউড সঙের পাঞ্চ, ব্যাস বুস্টেড যে পাঞ্চ, যে বেস, সেটা এখানে কিছুই বোঝা গেল না। কিন্তু তাহলেও একটু কিছুটা বোঝা গেল। যাই হোক বন্ধুরা, তাহলে আমি এই বিগ ড্যাডির যদি কেউ মানে কারোর যদি ভালো লাগে, যদি কারোর নেবার ইচ্ছা হয়, আমি আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ রয়েছে, সেখানে আমার এটাকে দিয়ে আমি দামটা ফেলে রাখবো। আমি চেষ্টা করব ডেসক্রিপশান বক্সেও এর পুরো ডিটেলসটা দিয়ে, যদি প্রাইস রাখা সম্ভব হয়। আর নাহলে হোয়াটসঅ্যাপ ক্যাটালগে তো আপনারা প্রাইস পেয়েই যাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিও আজকে কেমন লাগলো? এই আমার বিগ ড্যাডি, এতদিন ধরে আমার স্বপ্ন, যেটা আজকে সার্থক হয়ে গেল। এই কয়েকদিন আমি এটা এখানে রেখে দেবো শোনার জন্য, তারপরে আমি একে নিয়ে আমার ঘরে একদম সেফ জায়গায় রেখে দেবো, মাঝে মাঝে শুনবো। আর এটা এতদিন পরে আমার সেই ইচ্ছা পূর্ণ হলো। যাই হোক বন্ধুরা, এখন একবার পুরো সব গ্রিলগুলো লাগিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন লাগে, সেটাও একবার দেখে নিন। দেখুন বন্ধুরা, এই হলো পুরো ফাইনাল লুক। গ্রিলগুলো সব লাগিয়ে দিয়েছি, নেট সব লেগে গেছে। তাহলে একটা মোটামুটি একটা আমরা পুরো আমাদের বিগ ড্যাডির যে অডিও টেস্ট, সেটাও শুনে নিলাম, কেমন লাগছে লুক সেটাও দেখে নিলাম। আপনাদের যদি এই বিগ ড্যাডি পছন্দ হয়, বা আরও অনেক রয়েছে মডেল, ছোটও রয়েছে অনেক, এবং যেটাই হোক সবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো তো আপনাদের দেখানোই আছে। তো এখানে আমার অনেকগুলো, এগুলো সব রেডি করে রেখেছি, যদি আপনাদের যেটা পছন্দ হবে সেটা ওপরে আবার আমি বানিয়ে দিতে পারবো। এগুলো তো রইলই, আর তার সঙ্গে সংযোজন হলো এই বিগ ড্যাডি। যাই হোক বন্ধুরা, আমার এই মিউজিক সিস্টেমের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয়স্বজনদের একটু শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের ভিডিও, আমার কাজের ভিডিও, ট্রাভেল ভিডিও, দৈনন্দিন বাজারের ভিডিও এবং নানান রকম এক্সপেরিয়েন্সের ভিডিও সব আমার চ্যানেলে পেতে থাকবেন। আপনার সঙ্গে ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।